পেতাম যদি সেই চড়ুই ভাতি, সেভাবেই কাছাকাছি যাওয়া, সেই হরিহর আত্মা হয়ে ভীষণ রকম আপন হওয়া। ছোটবেলার সে কাহিনী আজও ভীষণ মনে পড়ে। সেই হুল্লোড়, সেই খোলা মাঠ, বিসরকারের বাঁধের ধারে। আগের দিন জঙ্গল কাটা, ঝাড়ু মারা, জল ছিটানো, শামিয়ানা, কাঠের জোগাড়, ইট থাকিয়ে উনুন গড়ানো। বড় মিঠে সে বনভোজন। বাড়ি থেকে অনতি দূরে পাড়ার যত বন্ধু মিলে কি আনন্দ দিন দুপুরে। সর্ষের তেল, পেঁয়াজ, রসুন, জিরে, আদা, লঙ্কা, হলুদ ক্ষেতের থেকে পাওয়া এসব সবার ঘরেই থাকত মজুদ। কেউ বা দিতেন মশলা বেটে শিলনোড়াতে আচ্ছা করে। আনাজগুলো আনন্দ করে সবাই কাটতাম আস্তে ধরে। কেউ বা দিতেন পুকুরের মাছ, যত চাই তার চেয়েও অধিক। কেউ বা দিতেন শুধু ভালোবাসা, তাতে স্নেহ অত্যাধিক। টাকা জোগাড়ের ব্যাপার শুধু মিষ্টি কিংবা দই কেনার। এখন সেসব নেই তো কিছুই। এখন এসব জানে ক্যাটারার। পেতাম যদি সেই চড়ুই ভাতি, স্মৃতিতেই যার মাদকতা। সবাই সবার জন্য বাঁচা, আর সবার জন্য মানবতা। একটা কথা বলেই ফেলি, এসব কথা যায় না ঢাকা। রান্নাটা কেউ না জানলেও সেদিন সবাই রাঁধুনি পাকা। লম্বা লম্বা বেগুন ভাজা দেখতে কিন্তু বেশ লাগতো। সব মশলা সবেতে দেওয়ায় ডাল না হলেও ঘুগনি হতো। মাংস কষা সর্ষে পেয়ে প্রকাশ পেত পাতুড়ি হয়ে। মাছগুলো তো কাঁচা তেলে লেপ্টে যেত ভাজতে গিয়ে। ফোড়ন ছিল গড়পড়তা, জিরে কিংবা সর্ষে হোক। চাটনি যদি নোনতা হতো তাতেও ছিল না কোনো শোক। পেতাম যদি সেই চড়ুই ভাতি, একে অপরের দোষ থাকে। খুশির দিনের কারখানাতে অখুশিরও খুশি থাকে। সে যে কিসের আনন্দ, কিসের রাত জাগা, কিসের যেন ছটফটানি, কি যে অপার ভালো লাগা। মেলামাইন ছিল না তখন, পদ্ম পাতায় খাওয়ার চল, সজীব পত্রে আহার্য, আর মাটি কটোরায় পানের জল। চেয়ার টেবিলের বালাই নেই, চাটাইয়ে বসেই খাওয়া দাওয়া। পেতাম যদি সেই চড়ুই ভাতি, সেভাবেই দুটো ভাত খাওয়া। পেতাম যদি সেই চড়ুই ভাতি, সেভাবেই দুটো ভাত খাওয়া। দুটো